বুঝছেন না? ওই আমি জানি যে নিচে ওরা করবে, এই জন্য আর কি। 1550। আচ্ছা ঠিক আছে, এখানে 1600 আছে, আপনি 50 টাকা মানে ফেরত দেন। ভাঙতে হবে না দাদা? হ্যাঁ, আর আমার কাছে ভাঙটি নাই, 1600 আছে। তো ভাঙতে হবে না, একটু দেখবেন ভাঙতে হবে না। আমার আপনি প্রথম কাস্টমার না, একদম না। এখানে নিচে এদের কাছে আছে কিনা দেখেন তো, 2টা 50 টাকা। না হলে আমি আমার উপরে, আচ্ছা দেন 100 টাকা দেন, আমি দেখি উপরে আছে কিনা। প্রচণ্ড গরমের কারণে বাধ্য হয়ে একটি রিচার্জেবল ফ্যান অর্ডার করছিলাম অনলাইনে, সেটি দিয়ে গেল। তো এখন এটি খুলবো, আপনাদেরকে সাথে নিয়েই খুলবো যে কি অবস্থা। এই হচ্ছে ফ্যানটি। ফ্যানের ভিতরে একটি কেবল এবং যেহেতু নিজেই এক হাত দিয়ে বের করতেছি, এক হাত দিয়ে ভিডিও করতেছি, এই যে আমাদের ফ্যানটি বের হয়ে আসছে। এইখানে 2টি ব্যাটারি আছে, বিশাল বিশাল 2টি ব্যাটারি। আর এটি হচ্ছে ফ্যানের ব্যাক পার্টটা। তো আমি ফ্যানটি চার্জ করে তারপরে হচ্ছে আমি একটু ইউজ করে তারপরে ফ্যানটির বিষয়ে বাকি কথা আপনাদেরকে বলবো। দেখেন, আমি কেবলটা দিয়ে এখন ফ্যানটা চার্জে লাগালাম। এখানে কিন্তু লাল একটি সিগন্যাল ব্লিঙ্ক করছে। ফ্যানটি যে চার্জ হচ্ছে সেটি এই ব্লিঙ্কের মাধ্যমে বোঝা যাচ্ছে যে ফ্যানটি চার্জ নিচ্ছে। দেখেন এখন ফ্যানটি চার্জ ফুল হয়ে গেছে, এজন্য লাল যে আলোটি ব্লিঙ্ক করছিল সেটি বন্ধ হয়ে গেছে। আমি প্রথমে ফ্যানটি নেওয়ার পরে প্রথমবার যে চার্জ, সেটি 3 ঘন্টা চার্জ দিতে হবে। তো আমি এটি 3 ঘন্টা অলরেডি চার্জ দিয়ে ফেলেছি। এখন এটা চার্জ থেকে খুলে ফেলব। ফ্যানটিকে ফুল চার্জ করার পরে ফ্যানটি সম্পর্কে কিছু কথা এখন বলবো। প্রথমে আমি ফ্যানটির ভালো দিকগুলো নিয়ে কথা বলতে চাই, যে আমি আসলে বাজারে শত শত মডেলের বা ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যান থাকতে আমি এইটিকে কেন পছন্দ করলাম। প্রথম কারণ হচ্ছে এটি আমি পার্সোনাল ইউজ করব একজনের জন্য, ব্যক্তিগতভাবে ব্যবহার করার জন্য। যারা ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে একসাথে করে ব্যবহার করতে চান তাদের জন্য আমি অবশ্যই সাজেস্ট করব আপনারা বড় সাইজের ফ্যানগুলা কিনবেন, 16 ইঞ্চি বা 18 ইঞ্চি এগুলা। তো এটি হচ্ছে পার্সোনাল ইউজ করার জন্য খুবই ভালো। আর এইটার মধ্যে আর একটা যেটা সুবিধা সেটি হচ্ছে এটিকে এইভাবে অ্যাডজাস্ট করে উপর নিচে করা যায়।
আচ্ছা, তৃতীয়ত হচ্ছে যে এটা ডেস্কে রেখে, হ্যাঁ, এটা ইচ্ছা মতো ডেস্কে রেখে এটা ইউজ করা যায়, দেখতেও সুন্দর লাগে, খুবই কিউট ফ্যানটি। তারপরে 4 নাম্বার যে ব্যাপার সেটি হচ্ছে এইখানে একটি এলইডি লাইট আছে। আমি এখন শ্যুট করছি দিনের বেলা, আমি রাতের বেলা এই লাইটটি কেমন আলো দেয় সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো এইখানে আপনারা বাতাসের সাথে সাথে এই লাইটটিও পেয়ে যাচ্ছেন। সাপোজ বিদ্যুৎ চলে গেল, তখন আপনি এই পাখাটি দিয়ে আপনার সন্তানের জন্য এটি টেবিলে সেট করে দিলে সে বাতাসের সাথে সাথে সে মানে আলো পাবে, পড়তে পারবে। 2-3 ঘন্টা ব্যাকআপ অনায়াসে কিন্তু পাওয়া যায়। তো এখন বাংলাদেশের কোথাও একটানা 2 বা 3 ঘন্টার বেশি আসলে মনে হয় বিদ্যুৎ যায় না। তো সেক্ষেত্রে এটা এই লাইটটিও কিন্তু এর যে আলোর জ্যোতি কিন্তু কমানো বাড়ানো যায়। সেক্ষেত্রে যদি আপনি লোতে দিয়ে রাখেন এবং ফ্যানের স্পিডও যদি লোতে দিয়ে রাখেন তাহলে একটি ভালো ব্যাকআপ আশা করি পাওয়া যাবে। আর এটির ব্যাটারি ব্যাকআপ আসলে প্যাকেটের গায়ে দেখলাম যে ওখানে 8 ঘন্টা ব্যাকআপের কথা বলা আছে, কিন্তু 8 ঘন্টা এটি আসলে মনে হয় যাবে না। আমি এক্স্যাক্টলি কতক্ষণ যায় আমি ওটা ইউজ করে আপনাদেরকে জানাই দিব। তো এখানে যে সুইচটি এটি হচ্ছে পাখার জন্য, এটিরও 3টি স্পিডের মোড আছে, হাই স্পিড, মিডিয়াম স্পিড এবং লো স্পিড। আর লাইটের জন্য জ্যোতি কমানো বাড়ানোর এখানে মোড আছে। ফ্যানটির আমি পছন্দ করার আরও যে একটি দিক, এখানে দেখেন চার্জ দেওয়ার জন্য এই একটি পোর্ট আছে এবং এখানে ইউএসবি বি পোর্টে আছে, এবং এখানে কিন্তু এখানে একটি আপনারা ইউএসবি দেখতে পাচ্ছেন। এটির মাধ্যমে কিন্তু চাইলে আপনারা মোবাইলও এমার্জেন্সি ইস্যুতে চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসাবে এটিকে ব্যবহার করতে পারবেন। এখানে 5 ভোল্ট আউটপুট দেওয়া যাবে, এখানে দেখেন লেখা আছে এই 5 ভোল্ট আউটপুট করা যাবে এখান থেকে। তো এটি একটি ব্যাপার। আর একটি যে বিষয়, ফ্যানটিকে আমি পছন্দ করেছি অন্যতম একটি কারণে, আমরা সবাই জানি যে রিচার্জেবল ফ্যান শীতের সময় বা বৃষ্টির সময় বা যখন রিচার্জেবল ফ্যানের প্রয়োজন হয় না, এটি ফেলে রাখলে ব্যাটারি নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে এটিকে আমি পছন্দ করেছি, কারণ এই রিচার্জেবল ফ্যানগুলি সাধারণত ব্যাটারি নষ্ট হয়, অন্য তেমন কোনো সমস্যা আসলে হয় না। তো এখানে দেখেন যে 2টি ব্যাটারি লাগানো আছে, যেগুলো কিন্তু আমরা চাইলে 1 বছর 2 বছর পরে যদি দেখেন যে ব্যাটারিগুলোর ব্যাকআপ ক্যাপাসিটি কমে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ইজিলি এই ব্যাটারি দুটো খুলে বাজার থেকে আমরা আবার 2টি রিচার্জেবল ব্যাটারি এখানে সেট করে দিলে এটি কিন্তু আবারও আপনার ভালো ব্যাকআপ দিবে। সুতরাং এই একটি ইস্যু যেটির কারণে ফ্যানটিকে আমি পছন্দ করেছিলাম। এই যে লেগে গেল। তো এই এই কারণগুলোতে ফ্যানটিকে আমি পছন্দ করেছিলাম। আর ফ্যানটি আসলে দেখতে খুবই কিউট, ডেস্কে রাখলেও, অফিসে বা আপনার বাসায় ডেস্কে রাখলে কিন্তু এটি খারাপ দেখাবে না, বা আপনি অনায়াসে আপনার বেডের পাশে, মাথার বালিশের পাশে কিন্তু এটিকে এভাবে অনায়াসে আপনি রেখে দিতে পারবেন। এটি খুব অল্প স্পেস হলে হয়ে যাবে। আর এটি কি পোর্টেবল, মানে আপনি খুব সহজে এটিকে ধরেন আপনি লাগেজের মধ্যে আপনার কাপড় চোপড়ের উপরে দিয়ে এটিকে খুব সহজে আপনি এক জায়গা থেকে আরেক জায়গাতে নিয়ে যেতে পারবেন। তো সব কিছু মিলায়ে এই জন্য আমার কাছে ফ্যানটিকে ভালো মনে হয়েছে, যেহেতু আমি একা ইউজ করব, সে ফ্যামিলি পারপাসে না, সেজন্য আমি এটিকে বেছে নিয়েছি। আচ্ছা, এটির আরও একটি ভালো দিক আমি আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি ফ্যানটি ইউজ করছি, দেখেন যে ফ্যানটি কিন্তু এখন চলতেছে, কিন্তু এটি একটি ভালো দিক হচ্ছে দেখেন কোনো নয়েজ নাই, তেমন কোনো সাউন্ড নাই, বিরক্তিকর কোনো আওয়াজ নাই, একদম স্মুথলি ফ্যানটি রান করতেছে। আর এটি সত্য বলতে বাতাস খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা বাতাস, একজন ব্যক্তির জন্য এটি খুবই পারফেক্ট হবে। আর দামও মোটামুটি এটি সাধ্যের মধ্যে, বিভিন্ন পেজে বিভিন্ন রকম দেওয়া আছে। তো আমি আপনাদেরকে দামের ব্যাপারে একটি আইডিয়া দিই। এটির দাম আপনারা বিভিন্ন পেজে আপনারা 1,500-এর আশেপাশে পেয়ে যাবেন, কোথাও হয়তো বা 1,500-এর একটু বেশি, কোথাও হয়তো বা 1,500-এর একটু কম নিবে। তো এটি হচ্ছে ব্যাপার। খারাপ দিকগুলোর ভিতরে বলতে গেলে আসলে আমার কাছে যেটি মনে হচ্ছে, এটি 2400 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়েছে, এই ব্যাটারির ক্যাপাসিটিটা আরেকটু বেশি দিতে পারতো। দেখেন আপনারা,
এনাফ। আমি যদি মনে করি এটি পার্সোনাল ইউজের জন্য একজন হলে এই যে হাই স্পিড লো স্পিড দিলেও এনাফ। আস্তে করে বাতাস লাগে এবং বাতাসটি খুবই ঠান্ডা। তো এইটির ব্যাটারি মিলিঅ্যাম্পার একটু বেশি হলে ভালো হতো, তারপরে বিল্ট ইন ম্যাটেরিয়াল আর একটু বেটার করতে পারতো, লাইটটি আর একটু বড় ইউজ করতে পারতো। আসলে এটি আমি 2-3 মাস ইউজ করার পরে আপনাদেরকে তখন আমি আবার একটি ছোট্ট ভিডিও করব, তখন আমি আসলে এর আরও কোনো দিকগুলা খারাপ ইস্যুগুলা থাকলে আমি তখন বলতে পারবো। তো এই মুহূর্তে আপাতত আমার কাছে খুব একটি মানে তেমন দাম অনুযায়ী খুব একটি খারাপ আমার কাছে লাগতেছে না। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে হচ্ছে আমি আপনাদেরকে ওই যে আলোটি কেমন দেয়, এটি এখন তো যেহেতু দিনের বেলা, একটু রাত হলে আমি আলোর বিষয়টা আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যালি। দেখুন এখন রুমটি পুরো অন্ধকার, আমি এখন ফ্যানের লাইটটি জ্বালিয়ে দেখব যে আলো কেমন হয়। এই দেখুন আমি লাইটটি জ্বালিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন টেবিলে কিন্তু পর্যাপ্ত, রুমের ভিতরে পর্যাপ্ত আলো হয়ে গেছে, পুরা রুমই কিন্তু আলো হয়ে গেছে। তো এজন্য এটি আমি মনে করি যে খুবই কার্যকর। এবং এটির মজার বিষয় হচ্ছে ফ্যানও দেখেন, ফ্যান এবং লাইট দুটো কিন্তু একসাথে ইউজ করা যায়। সুতরাং কেউ যদি মনে করেন যে রাতের বেলা একসাথে আলো এবং বাতাস প্রয়োজন, সেক্ষেত্রে এটি খুব ভালো একটি সলিউশন হবে। আর এখানে কিন্তু এই সুইচে সবুজ একটি বাতি জ্বলে অন থাকলে, তো সব কিছু মিলিয়ে আমার কাছে প্যাকেজটি ভালোই মনে হয়েছে। তো এই ছিল এই ফ্যানটির বিষয়ে মোটামুটি একটি রিভিউ। আর এই যে আলো, এটি দেখেন জ্যোতি কিন্তু কমানো যায়, এই যে জ্যোতি কিন্তু কমে গেল, এই যে অফ হয়ে গেল। তো এই প্রচণ্ড লোডশেডিংয়ের ভিতরে যারা গরমে কষ্ট পাচ্ছেন, অল্প টাকায় একটি ভালো সমাধান খুঁজছেন, আমার মনে হয় এটি একটি ভালো সমাধান হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।